আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ডাক্তার ওমর ফারুক বলছি, চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার, লক্ষ্মীপুর। পেশেন্ট আব্দুল আজিজ, এজ 16, তার ওয়েট হলো 44 কেজি। তার চিফ কমপ্লেন হলো কাফ, আলসারেশন ইন দ্য টাং। দেখে তোমার জিব্বাটা দেখাও, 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 এই যে আলসারেশন, গা ক্ষত। আর একটু বড় করে দেখাও, আরও বড় করে দেখা, এই যে অনেক ঘা। এই ঘা ক্ষত কতদিন যাবৎ? একেবারে অনেক ছোটোবেলা থেকে এই ঘা, এই ক্ষত। অনেক চিকিৎসা করা হয়েছে না, কিন্তু উন্নতি হয় নাই। তো আমাদেরকে এই পেশেন্টকে হোমিওপ্যাথিক ওষুধ দিতে হবে। তো প্রিয় ডক্টর বন্ধুগণ, খেয়াল করুন আমি কিভাবে এই রোগীর কেস টেকিং করলাম। প্রায় ঘন্টাখানিক বিষয় নিয়ে, ঘন্টাখানিক নিয়ে আমি কেস টেকিং করেছি। তো কোন মেডিসিন পেয়েছি, কোন মেডিসিন দিয়ে তাকে আমি সুস্থ করতে চাই। আমাদের ভেটেরিনারি মেডিকেলে হাজার হাজার মেডিসিন আছে। তো আমাদের কথা একটাই, ট্রিট দ্য পেশেন্ট নট দ্য ডিজিজ। রোগের পিছনে আমরা দৌড়বো না, রোগীকে ভালো করে পর্যবেক্ষণ করব। সেটাতে আমাদের সফলতা, রোগীর সফলতা, আর না হয় ব্যর্থতা আমাদের অনিবার্য। তো আমরা কাফ, শুধুমাত্র শুষ্ক কাজ দেখলে ব্রায়োনিয়া দিয়ে দেব, এই ধরনের কোনো সিমটম, এই ধরনের কোনো কাজ আমরা করি না। আলসারেশন ইন টাং, ঘা ক্ষত দেখলে যে মার্কোরিয়াস, সিফিলিনাম দিয়ে দেব, এমন কোনো কাজ আমরা করি না। বা অনেকে ঠাস করে বোরাক্স দিয়ে দেয়, বোরাক্স দিলেই যে কাজ হয়ে যাবে, এই ধরনের কাজ আমরা করি না। প্যালিয়েশন হতে পারে, কিন্তু রোগ আরোগ্য হবে না, কখনো রোগ আরোগ্য হবে না। তো আমরা এখন যে সমস্ত লক্ষণগুলো নিলাম রোগী থেকে, তা আবার পুনরায় আমরা রিভিউ করব। তো প্রথম নম্বর নিয়েছি এসিআর, হিট কোল্ড রিলেশনে চিলি। তোমার খুব শীত লাগে, শীত বেশি, তাই তো? শীত বেশি। থার্স্ট পুয়ার, পিপাসা একটু কম। সুয়েট পুয়ার অ্যান্ড অফেন্সিভ, অর্থাৎ তোমার ঘামটাও কম, তবে একটু দুর্গন্ধ যেগুলো হয় সেগুলো দুর্গন্ধ। ডিজায়ার ফর সুইট অ্যান্ড ওয়ার্ম ফুড, ছেলেটি মিষ্টি খুব পছন্দ করে এবং উষ্ণ উষ্ণ গরম খাবার খেতে খুব পছন্দ করে। ঠিক আছে কথা? হ্যাঁ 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 বলিও। হ্যান্ডস কোল্ড, আমি এক্সট্রিমিটিতে গিয়ে দেখলাম হ্যান্ডস কোল্ড, তার হাতগুলো খুব ঠান্ডা। দেখি তো, হাতটা দাও, এই যে খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। ওই হাত দাও, এই যে খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, পাও ঠান্ডা। মডালিটিস অ্যাগ্রাভেশন ইন ইভিনিং, সন্ধ্যার সময় বেড়ে যায়, তাই না? তোমার কাফটা এলা বেড়ে যায়। আচ্ছা, কনস্টিপেশন, পায়খানাও তো কষা, ঠিক না? প্রথম বাথরুমটা একটু কষা আসে, পরে ওগুলো একটু নর্মাল হয়, এরকম না লক্ষণ? হ্যাঁ। মেকআপ অফ দ্য বডি, আপনারা দেখতেই পাচ্ছেন যে মেকআপ অফ দ্য বডি স্ট্রাকচারটা কি। দ্য স্ট্রাকচার অফ দিস পেশেন্ট, আপনারা দেখেন। তুমি একটু দাঁড়াও দেখি, দেখুন লম্বা, পাতলা, চিমচাম বডি, পাতলা পাতলা, লম্বা পাতলা চিমচাম বডি। বসো। কিন্তু দেখলে মনে হয় রোগীটি ফসফরাসের, কিন্তু ফসফরাসের অন্যান্য লক্ষণ আমি দেখলাম নাই। ফসফরাস শীতকাতর ঠিক আছে, কিন্তু ফসফরাস মিষ্টি পছন্দ করে না, সে কিন্তু ভালো মিষ্টি পছন্দ করে। ফসফরাস বজ্রপাত খুব ভয় পায়, কিন্তু সে বজ্রপাত কোনো ভয় পায় না। ফসফরাস অন্ধকারের ভয় এবং ভূতের ভয় এগুলা অ্যাভেলেবেল, কিন্তু বাচ্চাটির ভূতের ভয়, অন্ধকারের কোনো ভয় বলতে কিছু নেই। তাহলে ফসফরাস ভাবার কোনো সুযোগ নেই। শুধু লম্বা পাতলা ফর্সা বা বুদ্ধিমান, ছেলেটির স্কুলে ক্লাস 9-এ পড়ে, তার রোল নং হলো 7, নিশ্চয়ই সেই ছেলেটি মেধাবী, কিন্তু ওদিক থেকে তাকালে তো হবে না, সব কিছুর দিকে তাকাতে হবে আমাকে আপনাকে, তাহলেই তো মেডিসিন কাজ করবে। তো এরপরে মেকআপ অফ দ্য বডি দেখলাম লেন অ্যান্ড থিন, পাতলা, কিন্তু সাইলেসিয়া হতে পারতো, কিন্তু সাইলেসিয়ার রোগীরা ভীতু, অনেক ভয় থাকে তাদের, দৃঢ়তার অভাব থাকে এবং হাতে পায়ে প্রচুর ঘাম থাকে, সেই ঘামে অনেক দুর্গন্ধ থাকে, কিন্তু বাচ্চাটির সেগুলো নেই। তাহলে আমরা সাইলেসিয়াও বাদ দিয়ে ফেলতে পারি। হিপাস সালফার, খুব শীতকাতর হয়। হিপাস সালফার রোগীরা টক খুব পছন্দ করে, কিন্তু ছেলেটি টক একদম টোটালি পছন্দ করে না। হিপাস সালফার রোগীরা খুব রাগী হয়, খুব কোপন স্বভাবের হয়, হিংস্র হয়, কিন্তু ছেলেটি এই ধরনের কোনো কিছুই নাই। মাইল্ড টেম্পারামেন্ট, তার নম্রতা ভদ্রতাই বেশি। তো আমরা হিপাস সালফারকে বাদ দিয়ে দিলাম। ক্যালকেরিয়া কার্প, চিলি, ঘাম, কিন্তু সে নাদুস নুদুস, মোটা সুন্দর, মোটা নাদুস নুদুস তত্তাজা সেরকম বডি নয়। তো সব দিক থেকে আমরা এখন সাইলেসিয়া বাদ পড়ে গেল, হিপাস সালফারও বাদ পড়ে গেল, ফসফরাসও বাদ পড়ে গেল। নেবো কোনটা? নেবো হলো
মাইল্ডনেস নম্র ভদ্র, সেটা লাইকোপোডিয়ামে রয়েছে। তারপর ডিজায়ার ফর অ্যালোনলি, একা একা থাকতে সে খুব পছন্দ করে, নিঃসঙ্গ প্রিয়। কিন্তু তোমার কি এরকম যে ধরো একা থাকতে পছন্দ করে, একদম যে পুরো ঘর একা একা নিরিবিলি হয়ে যাবে এটা না, আশপাশের লোকজন থাকুক, এটা পছন্দ করো। কিন্তু নিজে যে থাকা জায়গাটা ওটা একটু হ্যাঁ একা একা থাকতে পছন্দ করে, ঠিক আছে। এভারেজ, ছেলেটি খরচাপাতির ব্যাপারে একটু হিসাব নিকাশ করে চলে, যেটা হলো লাইকোপোডিয়ামের নিজস্ব লক্ষণ। তো অবস্টিনেট বা জিদ বেশি নয়, এবং ডিকটেটোরিয়াল অ্যাটিটিউড, যেটা একনায়কতন্ত্র, যে সে যেটা বলবে সেটাই হতে হবে, এই লক্ষণটি লাইকোপোডিয়ামের আছে, কিন্তু এই পেশেন্টটির নেই। তো না থাকলে কি হবে, মাইন্ড সিমটম সব যে থাকতে হবে এমন কোনো কথা নেই। একটি মানুষের মাঝে সব ধরনের গুণ থাকে না। একটি পেশেন্টের মাঝে একটি মেডিসিনের সব মেডিসিনের লক্ষণগুলো পাওয়া সম্ভব নয়। মোস্ট অফ দ্য সিমটমস, যখন মেজরিটি সিমটম যখন আমরা মেডিসিনে পেয়ে যাব, সেই মেডিসিনটাকে আমরা চয়েস করব। তাহলে আমাদের এই পেশেন্টটিকে আমরা কি দিতে চাই? অবশ্যই দিতে চাই লাইকোপোডিয়াম ক্লাবেটাম। লেটস সি রেজাল্ট আফটার 1 মান্থ। আমি আবার ফলো আপ দেখাবো। এই ছেলেটি যেই কজেশনে এসেছে, যেই কমপ্লেন নিয়ে এসেছে, কাফ, কষ্ট, খুব কাফ, এবং তার আলসারেশন ইন টাং, এই দুইটা চিপ কমপ্লেন নিয়ে এসেছে। আমরা 1 মাস পর দেখব তার কি অবস্থা হলো। ভালোটাও আবার আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো ধন্যবাদ সকল হোমিও ডাক্তারদেরকে এবং সাধারণ জনগণকে, যারা আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে আপনারা দেখেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।